কুমিল্লা জেলা শহর থেকে 10 কিলোমিটার পশ্চিমে কোটবাড়ি অবস্থিত বাংলাদেশের পল্লী উন্নয়ন একাডেমির মাঠ। এটি স্বায়ত্তশাসিত গবেষণা ও প্রশিক্ষণ একাডেমি। 1960 সালের 17 মে পল্লী উন্নয়ন লক্ষ্যে তৎকালীন সরকার কর্তৃক পাকিস্তান গ্রাম উন্নয়ন একাডেমি নামে যাত্রা শুরু হয়। পরবর্তীতে পল্লী গবেষক ডক্টর আখতার হামিদ খান বার্ড নামকরণ করেন। প্রায় 156 একর ছায়া সুনিবিড় প্রাকৃতিক পরিবেশ বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমির অবস্থান। বিভিন্ন ধরনের গাছগাছালি ও ফুলের বাগান রয়েছে একাডেমির চারপাশে। এছাড়া বার্ডের বিশাল কমপ্লেক্সের মধ্যে রয়েছে 5টি হোস্টেল, 4টি কনফারেন্স রুম, মসজিদ, লাইব্রেরি, হেলথ ক্লিনিক, স্পোর্টস কমপ্লেক্স, 2টি ক্যাফেটেরিয়া, একটি প্রাইমারি স্কুল। স্বায়ত্তশাসিত এই প্রতিষ্ঠানে বর্তমানে বিভিন্ন সরকারি ও বেসরকারি কর্মকর্তাদের ট্রেনিং প্রোগ্রাম পরিচালনা করার পাশাপাশি বিভিন্ন আন্তর্জাতিক কনফারেন্সের আয়োজন হয়ে থাকে। আর এই বিশেষ অনুমতি সাপেক্ষে এখানে পিকনিক আয়োজনের যাবতীয় সুব্যবস্থা রয়েছে। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি এর সংক্ষিপ্তে বলা হয় বার্ড। এর পরিচ্ছন্ন একটি প্রতিষ্ঠান, এত সুন্দর শৈল্পিক তার অবকাঠামো। এক বিল্ডিং হতে অপর বিল্ডিংয়ে আসা যাওয়ার জন্য সানযুক্ত ওয়াকওয়ে, আর তারই পাশে নানা রঙের ফুলের বাগান কারণা চোখে পড়ে। কুমিল্লা শহর থেকে 10 কিলোমিটার এবং ঢাকা-চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা বাইপাস নন্দনপুর থেকে 3 কিলোমিটার পশ্চিমে লালমাই আর শালবন বিহার পাদদেশে কোটবাড়ির নয়নাভিরাম সৌন্দর্যমণ্ডিত সবুজ গ্রামীণ পরিমণ্ডলে 156 একর জমির উপর একাডেমির অবস্থান। এখানে পশ্চিমে কুমিল্লাস্থ বিজিবি এর হেডকোয়ার্টার, দক্ষিণে কুমিল্লা ক্যাডেট কলেজ, শালবন বিহার আর নবপ্রতিষ্ঠিত কুমিল্লা বিশ্ববিদ্যালয়, পূর্বে কুমিল্লা পলিটেকনিক্যাল ইনস্টিটিউট এবং উত্তরে কুমিল্লা সেনানিবাস। আমার চোখে একটি স্বয়ংসম্পূর্ণ পরিচ্ছন্ন প্রতিষ্ঠান। বার্ড ক্যাম্পাসে রয়েছে ব্যাংক, ডাকঘর, প্রাথমিক চিকিৎসার জন্য মেডিকেল সেন্টার, 350 জনের আবাসনের জন্য রয়েছে ভিআইপি স্যুট, গেস্ট হাউস, বনকুটির, রানী কুটির সহ 7টি হোস্টেল। স্বল্প মূল্যে আপ্যায়নের জন্য রয়েছে উন্নত মানের বড় পরিসরের 2টি ক্যাফেটেরিয়া। শিশুদের প্রাথমিক বিদ্যাপীঠ হিসেবে রয়েছে শিশু বিতান বার্ড প্রাথমিক বিদ্যালয়। খেলাধুলা সহ বিনোদনের জন্য রয়েছে ক্রীড়া বিনোদন কেন্দ্র, রয়েছে এক গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ এবং একটি আধুনিক গ্রন্থাগার। মসজিদ প্রাঙ্গণে রয়েছে আশ্চর্য এই ফলস গাছটি। এই গাছের বৈশিষ্ট্য হল পাতার 2টি রং, যা বার্ডের আগত প্রশিক্ষণার্থীদের জন্য বিদেশে সরকারি বেসরকারি গণমান্য অতিথিবর্গের দৃষ্টি নিমেষে আকর্ষণ করে থাকে। বিভিন্ন নিস্তব্ধ সন্ধ্যায় শিয়ালের হুক্কা হুয়া ডাকে পর্যটক অতিথি এবং প্রশিক্ষণার্থী ক্যাম্পাসে বসবাসকারীদের মনে শিহরণ জাগালেও ভোরে নানাহ পাখির কিচির মিচির শব্দে তাদের ঘুম ভাঙে। রোদের কিরণে জলবলে লাবণ্যময়ী সবুজ শ্যামলের দৃশ্য মনের অপকটে কখন যে তা কেটে যায় তা বোঝাই যায় না। কুমিল্লা কিভাবে যাবেন? ট্রেনে করে আসলে কুমিল্লা স্টেশন আসতে পারবেন। ঢাকা, সিলেট, চট্টগ্রাম, চাঁদপুর, নোয়াখালী ইত্যাদি স্থান থেকে কুমিল্লা নেমে চলে আসবেন অটোরিক্সা বা রিক্সা করে কান্দিরপাড়। তারপর যাবেন নিচের বর্ণনা অনুসারে ভাড়া নেবে 10 টাকা প্রতিজন। ট্রেনে ভাড়া সম্পর্কে রেল স্টেশনের নিজস্ব ওয়েবসাইট থেকে জেনে নেবেন। যদি আপনি ঢাকা থেকে কুমিল্লা যাত্রাবাড়ী এশিয়া ট্রান্সপোর্ট এবং এশিয়া লাইন তিশা ট্রান্সপোর্ট এসি এবং নন এসি আছে। কমলাপুর থেকে রয়্যাল কোচ এয়ার কন্ডিশন করে আসতে পারেন। এটি হচ্ছে বাই রুটে। রয়্যাল কোচ অনেক কমফোর্টেবল কিন্তু স্লো। যে কোনো রুটিতে উঠতে পড়ুন। আসার সময় আপনি রাস্তার দুপাশে এবং কি দেখবেন বুড়িগঙ্গা ব্রিজ এবং মেঘনা ব্রিজ, দাউদকান্দি ব্রিজ, তার দুপাশে রাস্তার সকালের সূর্যিমামার আলোক রোশনি আপনাকে বিমোহিত করবেই।
আপনি প্রকৃতিপ্রেমী বিদায় নন, জুড়ানোর জন্য অন্য কিছু প্রয়োজন হবে না। দেখতে দেখতে চলে আসবেন কুমিল্লা ক্যান্টনমেন্ট, এসে নেমে যাবেন। অথবা কোটবাড়ি বিশ রোড ও নামতে পারেন। ভাড়া নেবে 200 থেকে 250 টাকা পর্যন্ত। 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগবে।